গত বিধানসভা নির্বাচনের লড়াইকে ঘিরে জন্ম হয়েছিল খেলা হবে স্লোগানটির, আর সেই উদ্দেশ্যেই গোটা রাজ্য জুড়ে পালিত হলো খেলা হবে দিবস। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে রাজ্য জুড়ে কলকাতার 23 নম্বর ওয়ার্ডের তারা সুন্দরী পার্কে খেলা হবে দিবস পালন হল। রাজ্যে 345টি ব্লক, 119টি পুরসভা, 6টি পুর নির্গম, কলকাতা পুরসভার এলাকার 144টি ওয়ার্ড, 23টি জেলা সদর নিয়ে পালিত হল। দুদিনব্যাপী নকআউট ফুটবল প্রতিযোগিতার আজ ছিল শেষ দিন। মূলত সমাজের যুব সম্প্রদায়কে উৎসাহিত করতে এই খেলার আয়োজন। এদিনের খেলা হবে দিবসে উপস্থিত ছিলেন যুবনেতা সঞ্জু বর্মন, রাজ গুপ্তা, রাজু পোদ্দার সহ অন্যান্যরা। সর্বশেষে বিজয়ীদের হাতে পুরস্কার প্রদান করা হয়। একেবারেই ঘোষণা করেছিলেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী খেলা দিবসের জন্য, এবং এবারও উনি ঘোষণা করেছিলেন প্রতি বছর 16 তারিখটা আমরা খেলা দিবস পালন করি। এবং আপনারা দেখেছেন বিভিন্ন প্রোগ্রামে মমতা বন্দ্যোপাধ্যায় হাতে ফুটবল, এটা হচ্ছে আমাদের জাতীয় খেলা ফুটবল। এবং খেলা অনেক রকম মিনিং আছে, প্রত্যেক খেলায় আপনারা দেখেছেন যে চাই নির্বাচনের পাঠালে হোক, বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছে, সেটাও তো একটা খেলা। যতই খেলুক আমাদের বিপক্ষে তার মাথা মমতা বন্দ্যোপাধ্যায়, সব খেলায় আমরা জিতব। এবং আপনি দেখছেন আমাদের আজকে খেলা, খেলার মাধ্যমে স্পোর্টসের মাধ্যমে অনেকগুলো টিম পার্টিসিপেট করেছে, কিন্তু ফাইনালে যে কোনো একটাই দল জয়লাভ করবে এবং অপোজিট রানার সাথে। আমার সেই কথার জবাব দেওয়ার মতন ব্যাপার নয়, এই খেলাটা বাংলার মানুষের খেলা। তারা পরের পর গোল দিয়ে এখন মুখ ঢাকার জায়গা নেই, সেখানে তাদের মুখে এইসব খেলা খেলা মানায় না। সত্যিকারের যদি মমতা যদি খেলে না, তাহলে খুঁজে পাওয়া যাবে না। কেন না, আমরা মানুষের উপর কথা, বিভিন্ন ডেভেলপমেন্ট মমতা বন্দ্যোপাধ্যায় যা করেছে ভারতবর্ষের কোনো রাজ্য করেনি, সেই খেলাতেও আমরা এগিয়ে। ভারতবর্ষের কোনো একটা রাজ্য বলুন যেখানে ছাত্রছাত্রী আছে, যেখানে কন্যাশ্রী আছে, যেখানে ফ্রিতে রেশন আছে, আপনি কোনো রাজ্যে পাবেন না। ভারতবর্ষে বলুন না, 24 আওয়ার্স ইলেকট্রিসিটি, ফ্রিতে পানীয় জল, কোনো ট্যাক্স ছাড়া, সব খেলায় তো আমরা এগিয়ে। মমতা বন্দ্যোপাধ্যায় যে খেলা খেলবে সেই খেলায় আমরা যাই। এখানে তো প্রায় আজকে সকাল থেকে 10টা টিম, কালকে খেলেছে এবং আজকে সেমিফাইনাল 2টা এবং ফাইনাল।